শুভ সকাল। এটা হচ্ছে আমার বাসার ঠিক পূর্ব দিক সকালবেলা কিন্তু এই দিক থেকে রোদ উঠে। হ্যাঁ, আর আমার এবিয়ারের আপনারা একটা জিনিস দেখেন, আমার এবিয়ারের ঠিক কিন্তু এই বরাবর এই যে আমার কিন্তু রোদগুলো পড়তেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল দিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং আস্থার চ্যানেল বার্ডস অফ ভিলেজ। সো আপনারা এর আগে আমার দুইটা পর্ব দেখছেন পাখির পরিচর্যা নিয়ে। আজকে হচ্ছে তৃতীয় এবং শেষ পর্ব। সো আজকের এই পর্বতে আপনাদেরকে যেটা দেখাবো তার আগে আমি বলতে চাচ্ছি, এইটা হচ্ছে আমার বাসার পূর্ব দিক বা আমার পাখির ঘরের পূর্ব দিক। পূর্ব দিক থেকে কিন্তু সকালবেলা ফুল যে রোদটা সেটা পায় আমার এবিয়ারে, এবং আমি কিন্তু এই সকালবেলা এই কভারটা খুলে দিই। আর খুলে দেওয়ার কারণে আমার পাখির ঘরে সোজাসুজি ভাবেই আর কি আলো ঢুকে, তারপরে বা রোদের আলোটা পায় পাখির শরীরে পড়ে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, যাদের আর কি পাখির ঘরের পূর্ব দিকটা খোলা আছে, চেষ্টা করবেন সকালবেলা যদি রোদ ওঠে সেক্ষেত্রে আপনারা অবশ্যই কভারটা খুলে দিবেন। এবং কোন দিকের রোদটা আপনার পাখির জন্য উপকার, শেষ বেলা যে বিকেলবেলা, এটা কোন দিক থেকে কোন দিকের রোদটা আসলে তার জন্য উপকার। সো এই ভিডিওতে আপনাদেরকে এইগুলো নিয়ে জানাবো। তার পাশাপাশি আরেকটা জিনিস জানাবো যে আপনার পাখির ঘরে তাপমাত্রা কতটুকু ব্যালেন্স রাখবেন আপনি, এবং পাখির ঘরের কোন কোন জায়গায় আপনারা লাইট ব্যবহার করবেন, কত ওয়ার্ডের লাইট ব্যবহার করবেন। সো আজকের এই ভিডিওতে এইগুলো নিয়ে দেখতে পারবেন, যেটা আপনাদের পাখির ঘরের বা পাখির ঘরের তাপমাত্রা বা পাখিগুলো ঠান্ডা থেকে বাঁচার জন্য একদম বেস্ট একটা ওয়ে থাকবে। সো প্লিজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন, অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে অবশ্যই ফলো বাটনটা অন করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটা চালু করে রাখবেন। তো চলেন আপনাদেরকে এখন দেখাই যে আসলে আমি কি করি। এটা হচ্ছে আমার পাখির ঘরের একদম পূর্ব দিক থেকে সকালবেলা সুন্দর, আলহামদুলিল্লাহ আমার এবিয়ারে অনেক সুন্দর একটা রোদ পায়। অনেকে আমাকে কোশ্চেন করে, ভাই আপনারা আসলে আপনি এত ভালো রেজাল্ট পাওয়ার কারণ কি? আমি মনে করি আমার এই ভালো রেজাল্ট পাওয়ার কারণ হচ্ছে এই এনভায়রনমেন্টটা। আমি আমার পাখিদের রুমটা এমনভাবে তৈরি করছি বা চেষ্টা করছি এমনভাবে ওদেরকে এনভায়রনমেন্ট দেওয়ার, যে আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে যেন পায়। তো সেক্ষেত্রে আমি বলবো, যারা আসলে নতুন করে পাখির ঘর করতে যাচ্ছেন বা পাখির ঘর পাখি পালন শুরু করতে যাচ্ছেন, তারা এরকম প্ল্যানিং ওয়ে শুরু করবেন। এখন অনেকে বলবেন, ভাই আপনার জায়গা আছে তাই আপনি করছেন, কিন্তু আমার অনেকেরই নাই। তার আগে বলি, এটা হচ্ছে আমার জাদুর খাঁচা বলার কারণ কি, জাদুর খাঁচার উপরে একটা সুন্দর ভিডিও দেওয়া আছে। সাধারণত এই কেসটা আমার একদম পাখির ঘরের একদম বাইরে। এই কেসটা দেওয়ার কারণ কি আমি আপনাদেরকে পরে আলোচনা করতেছি। তার আগে বলে নিচ্ছি যে দেখতে পাচ্ছেন আপনারা, আমি একদম খেতা কম্বল যা আছে সব কিছু দিয়ে দিছি, চাও আমার ভালোবাসার পাখিটা যেন সুস্থ থাকে এবং সবল থাকে, এদের জন্য ঠান্ডা লাগা কাজ না করে। সেই জন্যই কিন্তু আমি আসলে এইভাবে কভার করছি, আপনারা আবার কিছু মনে করেন না। সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি আমার প্রথম সকালবেলা আসি যে কাজটা করি, যদি এরকম রোদ উঠে ওয়েদারটা যদি ভালো থাকে শীতের দিনে, তো চেষ্টা করি আমার পাখির ঘরে যেন আমার পাখিগুলোর জন্য একদম রোদ আসে, ওদের শরীরে পড়ে এরকম। আমি কিন্তু এই যে একদম পাশ দিয়ে কিন্তু ডাল দিয়ে দিছি, যেন ওরা ওদের ইচ্ছা মতন আসে রোদ তাপায় নিতে পারে। তো এইভাবে আপনারা আসলে আপনাদের পাখির ঘরের চেষ্টা করবেন, যারা আসলে নতুন করে পাখির ঘর করতে চাচ্ছেন তারা এইভাবে চেষ্টা করবেন যেন আপনার চতুর্দিক থেকে পাখির ভালো একটা আবহাওয়া ওয়েদার পায়, রোদ বৃষ্টি সব কিছুর জন্য সুন্দরভাবে একটা পরিবেশ তৈরি হয়, তাহলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো যাই হোক, সকালবেলা আসে আমি যে কাজটা করি আপনাদেরকে, যেটা আমি আপনারা থাম্বনেল এবং টাইটেলে দেখছেন, কোন দিকের আসলে রোদটা আপনার পাখির জন্য উপকার হবে। এখনকার হচ্ছে সাধারণত রোদ পূর্ব দিক থেকে ওঠে, রোদ পাইলে আপনারা পূর্ব দিক থেকে পাবেন আর পশ্চিম দিক থেকে পাবেন। শেষ বিকালের রোদটা পশ্চিম দিক থেকে পাওয়া যায়, আর ফার্স্ট আওয়ারের যে রোদটা, এইটাই হচ্ছে সবচেয়ে বেশি পাখির শরীরের জন্য বা আমাদের শরীরের জন্য সবার জন্য অনেক কার্যকরিত হচ্ছে এই রোদটা। সাধারণত এটাতে অনেকেই বলে যে ভিটামিন ডির মতন কাজ করে। সো আমিও মনে করি, কারণ আমার সকালবেলা রোদটা মিষ্টি মিষ্টি লাগে। সো এইটাই হচ্ছে আমার সে জাদুর খাঁচা। দেখেন আপনারা, খাঁচাটা একদম কিন্তু পাখির ঘরের বাইরে। এবং আপনারা আরেকটা জিনিস দেখেন, এই যে আমার পাখির ঘরটার কিন্তু এই যে রোদ একদম ঢুকতেছে, আর এই যে ডাল দিয়ে দিছি, এরা যেন এদের নিজের মতন করে তাপ দিতে পারে। তো এইরকম আপনারা ব্যবস্থা রাখবেন। আরেকটা জিনিস দেখেন, এই যে আমার আরেক ভালোবাসার পাখি, এই যে দেখেন এক শান্তি, এই হলো রিও। দেখেন এ কিন্তু আমাকে দেখতে পাচ্ছে, ওখান থেকে উড়ে আসলো আমার কাছে। দেখেন রিওর গায়েও কিন্তু সোজাসুজি রোদ পাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে আপনারা আপনাদের পাখির ঘরে এরকম সিস্টেম ওয়েস করবেন। এইটাই হচ্ছে আমার জাদুর খাঁচা।
জাদুর খাঁচা বলতে এই জাদুর খাঁচা হচ্ছে এই যে দেখেন শান্তির শরীরে কিন্তু পুরো রোদ পড়তেছে, আর এরা কিন্তু এই খাঁচার মধ্যে যে এদের ইচ্ছা মতন শীতের দিন রোদ তাপ দিতে পারে। যেমন এই যে দেখেন রোদ উঠছে, রোদে আসে এরা বসে এদের শরীরে তাপ দিতে পারেন। আসলে যারা কলোনি পদ্ধতিতে পাখি পালন করেন তারা এরকম কেচ করে দিতে পারেন সুন্দর, যা অথবা এত বড় না হলেও ছোট আকারে করলেও আপনারা দিবেন। এই যে দেখেন লাভবার্ডগুলো কিন্তু একদম খাঁচার বাইরে গিয়ে ওরা তাপ দিচ্ছে ওদের শরীরে ওদের ইচ্ছা মতন। এইটা কিন্তু পাখি সুস্থ রাখার ক্ষেত্রে, এবং আমার যে এত কলোনিতে ভালো রেজাল্ট হয় আমি মনে করি আমার এই জাদুর খাঁচার অবদান অনেক। আর জাদুর খাঁচা আপনারা কিভাবে বানাবেন এটার উপর ভিডিও দেওয়া আছে, আমি আবার আগেও বলছি আবারও বলছি, আপনাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা নিজ দায়িত্বে দেখে নিতে পারবেন। তো এই জন্য আপনারা বলবেন, এখন অনেকে বলবেন আর আরেকটা ব্যবস্থা রাখছি, এই যে দেখেন সাদা টিনের ব্যবস্থা রাখছি উপর থেকে যেন আলোটা আমার পাখির ঘরে সোজাসুজি পড়ে, এবং এইটা কিন্তু শীতের দিনে অনেক উপকারে আসে। এই আলোটা যখন গরমটা নামে এটা মানে লাইটের কাজ করে আর কি। তো আপনাদেরকে এটা হচ্ছে আমার প্রাকৃতিকভাবে যেটা আলো বাতাস পাই সেইটার কথা বলতেছি। আর আপনারা যেটা ব্যবস্থা করবেন, এখন অনেকে বলবেন ভাই এটার আমার কোনো ব্যবস্থা নাই, সেক্ষেত্রে আমি বলবো যদি আপনাদের পাখিগুলো আসলে বাচ্চা অবস্থায় আছে বা বাইরে খাঁচায় আছে, তো আপনারা চাইলে একটু রোদে দিতে পারেন সকালবেলা 5-10 মিনিটের জন্য, সেক্ষেত্রেও কিন্তু আপনার পাখির উপকার হবে। বা এমনভাবে দিয়েন না যাতে পাখি এবার ভয় পায়, বেশি দিতে হবে না, 2 দিন 3 দিন 4 দিন 5 দিন পর পর একবার দিলেই হবে। যাদের আসলে খাঁচা বের করার অপশন আছে বা রোদের অপশন আছে তারা করবেন, তাছাড়া আবার ভয় খাওয়াতে যেয়েন না। তো আমি মনে করি সকালবেলার রোদটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস পাখির ক্ষেত্রে এই শীতের দিনে। যা দেখেন এরা কিন্তু এদের ইচ্ছা মতন রোদটা তাপাই নিচ্ছে, এইটাই কিন্তু আমার হচ্ছে এই কলোনিতে যে বিশেষভাবে যে আমি একটা বেনিফিট পাই সেটা হচ্ছে আমার এই জাদুর খাঁচার কারণে। তো শীতের দিনে রোদটা খুব ইম্পর্টেন্ট, আর আপনারা যখন এবিআর করবেন তখন সেম এইভাবে করবেন। আর আরেকটা জিনিস আমি যেটা করি সেটা হচ্ছে শেষবেলার যে রোদের ব্যবস্থা, আমি কিন্তু দেখেন এই যে যেমন এই যে সাদা টিনটা দিয়ে কিন্তু নামতেছে, আমি যেটা করি যে ফার্স্ট আওয়ারে কিন্তু যেমন পূর্ব দিকটা খুলে দিছি, চতুর্দিক কিন্তু আমার বন্ধ থাকে, একদম টোটালি অফ থাকে, যে কোনো পাশ দিয়ে, যেমন এই যে দেখেন এইটা কিন্তু আমার হচ্ছে উত্তর পাশ, আর উত্তর পাশের তারপরে এইটা হচ্ছে আমার পূর্ব পাশ। এই পাশগুলো কিন্তু আমার একদম 12টা-1টা পর্যন্ত অফ থাকে, একদম টোটালি অফ থাকে। সো আপনারাও এটা টোটালি অফ রাখবেন। আর এইটা হচ্ছে আমার দক্ষিণ পাশ যেটা দিয়ে রোদ আসতেছে, তো এই দক্ষিণ পাশেরটা কিন্তু আমি খুলে দিলাম যেদিকে রোদ পাচ্ছে। তো আপনাদেরকে এটাই বলতে চাচ্ছি যে 12টা-1টা পর্যন্ত আপনারা হচ্ছে পশ্চিম পাশ আর হইতেছে উত্তর পাশটা একদম টোটালি বন্ধ, কোনো কারণে আপনারা উত্তর পাশের খুলতে পারবেন না, কারণ উত্তর পাশের বাতাস বা ওদিক দিয়ে কখনো রোদও আসার চান্স নাই, কোনো কিছুরই চান্স নাই। সেক্ষেত্রে আমি মনে করি উত্তর পাশটা একদম টোটালি অফ রাখবেন যাদের আসলে অফ করা রাখার অপশন আছে। আর আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই যে আপনারা আরও একটা ভিডিও দিছিলাম যে ভালো আবহাওয়াবিদ হতে হবে ভালো পাখি পালক হওয়ার আগে, এরকম একটা ভিডিও আছে। সো আপনারা ওই ভিডিওটা দেখলেই জানতে পারবেন আসলে কোন দিকের। এইটাই হচ্ছে আমার সেই জাদুর খাঁচা, দেখেন একেবারে পাখির ঘরের বাইরে, এবং শান্তির দেখেন ভালোবাসা, রিও আর শান্তির ভালোবাসাটা দেখেন। একবার রিও ওই দিক থেকে আসলো, আমি আবার এইদিকে আসছি, এখন দেখেন শান্তিও আমার কাছে চলে আসছে। এটাই হচ্ছে আসলে মূল ভালোবাসার কথা। এইটা হচ্ছে এখন আমার বাসার একদম পশ্চিম পাশ থেকে রোদ আসতেছে। হ্যাঁ, এটা সকালবেলা ছিল পূর্ব পাশ, এখন হচ্ছে বিকাল 2টা 2:30 বাজতেছে দুপুর। এই যে আমার হচ্ছে রঙিন কলোনি প্রথমত হচ্ছে এই পশ্চিম পাশের রোদটা পায়, তো সেই ক্ষেত্রে এরা কিন্তু আবার হচ্ছে পূর্ব পাশের রোদটা পায় না, কারণ ওই দিকটা ব্লক থাকার কারণে। তো এই জন্য আমি আবার সকালবেলা এটা যেমন বন্ধ থাকলেও দুপুর 12টার পর খুলে দিই। এইটা হচ্ছে আমার লাভবার্ডের যে কলোনিটা, এটারও খুলে দিছি। সকালবেলা আপনারা দেখছিলেন যে এটা কিন্তু বন্ধ ছিল। তো জানি না আমি আপনাদেরকে কতটুকু বুঝাইতে পারছি। আর আমার মনে হয় যদি এই ভিডিওটা আপনাদের কোনো উপকারে লাগবে, সেই ক্ষেত্রে নিজ দায়িত্বে আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে হয়তো বা অন্য কারো উপকারে আসবে। আর যদি ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাই দিবেন, আর কোনো প্রশ্ন থাকে সেটাও আমাকে জানাইতে পারেন। তো এতক্ষণ আপনাদেরকে দেখালাম সেটা হচ্ছে আল্লাহর তরফ থেকে যেটা আলো বাতাস পাই বা আল্লাহর তরফ থেকে যে আলোটা পাই সেইটা। কিন্তু এখন যেটা করি সেটা হচ্ছে এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার মাগরিবের নামাজের পর যেটা মাগরিবের আজানের পর আমি যেটা করি বিকাল হওয়ার সাথে সাথে, এটা হচ্ছে আমার রঙিন কলোনিতে হচ্ছে আমি 200 ওয়াটের বাল্ব লাগাইছি।
এখন এই যে এরকম বড় যদি আপনাদের কারো ঘর থাকে সেক্ষেত্রে আপনারা এরকম 200 ওয়াটের বাল্ব লাগাবেন। এইটা হচ্ছে আমার মেন ঘর, এটাতেও 200 ওয়াটের বাল্ব লাগাইছি। এক কথা যেগুলো ঘরে বড় ঘর সেগুলো 200 ওয়াটের বাল্ব লাগানোর চেষ্টা করবেন, এবং যেগুলো এবিআর আপনাদের ছোট সেক্ষেত্রে 100 ওয়াটের বাল্ব লাগালেই এনাফ। এবং আপনারা আরেকটা কাজ করবেন, যেটা হচ্ছে লাইটের আশেপাশে যারা কলোনি পালন করেন তারা লাইটের আশেপাশে এরকম ডাল দিবেন যেন পাখিগুলো তাপ দিতে পারে। সো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।